মানুষ অপেক্ষা 7 থেকে 8 গুণ বেশি দৃষ্টিশক্তি সম্পন্ন বাজ পাখি 3000 ফুট দূর থেকেও যে কোনো কিছু স্পষ্ট দেখতে পায়। মুহূর্তেই উড়ে বিদ্যুৎ গতিতে আকাশে উধাও হয়ে যেতে পারে বাজ পাখি। বিজ্ঞানীদের দেওয়া তথ্য মতে বাজ পাখির গতিবেগ ঘণ্টায় 200 মাইল। আধুনিক যুগে প্রকৌশলীরা বাজ পাখির নাক, মুখ, ঠোঁট ও পাখার আকার আকৃতি অনুকরণ করে জেট ইঞ্জিনের নকশা প্রণয়ন করেছেন। একটি বাজ পাখি প্রায় 70 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। তবে বয়স 40 হতে না হতেই এদের পায়ের নখ লম্বা ও নরম হয়ে যায়, ঠোঁট সামনের দিকে মুড়ে যায় এবং ডানা ভারী হয়ে যায়। ফলে আস্তে আস্তে বাজের শিকার ধরা, খাবার ছিঁড়ে খাওয়ার শক্তি ও উড়ার ক্ষমতা ক্ষীণ হয়ে আসে। তখন পুনঃস্থাপিত করার জন্য নিজেকে ধ্বংস করার সিদ্ধান্ত নিতে হয় বাজ পাখিকে। ফলশ্রুতিতে নতুন বাসা তৈরি করে একটা উঁচু পাহাড়ে বসবাস করা শুরু করে পাখিটি। পুনঃস্থাপন প্রক্রিয়ার প্রথম পদক্ষেপ হিসেবে প্রথমেই বাজ তার ঠোঁটটা পাথরে ঠুকরে ঠুকরে ভেঙে ফেলে। একইভাবে ভেঙে ফেলে নখগুলো। কয়েকদিনের মধ্যে নতুন ঠোঁট ও নখ গজানোর পর দ্বিতীয় পদক্ষেপে পাখিটি তার ডানার সমস্ত পালকগুলো ছিঁড়ে ফেলে। দীর্ঘ 150 দিনের অসহনীয় যন্ত্রণা শেষে বাজ ফিরে পায় তার নতুন পালক। একই সাথে ফিরে পায় ওড়ার ক্ষমতা এবং ক্ষিপ্রতাও, যা নিয়ে অনায়াসেই সে আরও 30 বছর জীবিত থাকতে পারে। আর বাজের এই একাগ্রতা, দ্রুতগামিতা ও ক্ষিপ্রতার কারণে সুপ্রাচীন কাল থেকেই মানুষ শিকারের কাজে বাজ পাখিকে ব্যবহার করে আসছে। প্রশিক্ষক তথা মালিকের কাছ থেকে সংকেত পাওয়া মাত্রই পোষা বাজ পাখি অনেক দূরে উড়ে যায় এবং মুহূর্তেই শিকারকে ধরে নিয়ে আসে মালিকের কাছে। এমনকি মোগল সম্রাট জাহাঙ্গীরের আমলেও মরুভূমি এলাকার হরিণ শিকারের কাজে বাজ পাখি ব্যবহার করা হতো। তাছাড়া শিকারের পাশাপাশি মরুভূমির লাগোয়া অঞ্চলগুলোতে বাজ খেলা প্রতিযোগিতার আয়োজন করা হতো। রাজারা বাজ খেলা প্রতিযোগিতা জয়ে গর্বিত হওয়ার সাথে সাথে বাজ পাখিকে আভিজাত্যের প্রতীক হিসেবে বিবেচনা করতেন। পাশাপাশি বেশ কিছু অঞ্চলে কূটনৈতিক স্বার্থ রক্ষার ক্ষেত্রেও বাজ পাখি ব্যবহার করা হতো। এমনকি রাজারা উপহার হিসেবেও একজন অন্যজনকে বাজ পাখি প্রেরণ করতেন। কোনো কোনো অঞ্চলে উন্নত মানের প্রশিক্ষণ হিসেবেও বাজ খেলার বহুল ব্যবহারের উল্লেখ আছে। পৃথিবীর মরুভূমি সংশ্লিষ্ট কিছু কিছু জায়গায় আজও বাজ শিকারীদের দেখা মেলে, যারা বাজ খেলা ও বাজের সাহায্যে পশু শিকারের মধ্য দিয়ে নিজেদের জীবন ও জীবিকা নির্বাহ করেন বলে জানা যায়। একই সাথে কোনো কোনো অঞ্চলে বাজকে কৃষিকাজের সহায়ক হিসেবে ব্যবহার করা হয়। মূলত এসব জায়গায় কৃষকরা ফসল বিনষ্টকারী প্রাণীদের শিকার করার জন্য বাজ পাখিকে ব্যবহার করে থাকেন, যে কারণে পৃথিবীর বেশ কিছু অঞ্চলের মানুষের কাছে বাজ পাখি পালন ও শিকার আজও সাহস ও পৌরসত্বের প্রতীক হিসেবে বিবেচিত হয়।